সুনীল বাবু, কি হলো? চিন্তিত দেখাচ্ছে যে। ঠিক বলেছেন, বাইকটা আমাকে সমস্যায় ফেলে দিয়েছে। মনে হচ্ছে অয়েল ভরাননি। আরে রোজ পেট্রোল ভরাই, এখনো ট্যাঙ্কিটা ফুল। আমি পেট্রোলের কথা বলছি না, অয়েল চেঞ্জের কথা বলছি। এদিকে আসুন। অয়েল চেঞ্জ? হ্যাঁ সুনীল বাবু, যেরকম রক্ত ছাড়া শরীর হয় না, সেরকম ভাবেই অয়েল ছাড়া ইঞ্জিন হয় না। এতে অয়েল তো নেই বললেই চলে। তো প্রথমে আমরা সাকশন দিয়ে এর পুরনো অয়েল বের করব। তা সুনীল বাবু, শেষ কবে অয়েল ভরিয়েছিলেন? কি জানি, এর দিকে তো কোনো খেয়ালই রাখিনি। নিজের খেয়াল রোজ রাখেন আর বাইকের বেলা ভুলে যান। অয়েল সময় মতো চেঞ্জ না করলে বেরিয়ে যাবে বাইকের দম, আর দেখা যাবে না পাঁচের দম। পাঁচের দাম সেটা কি? বলছি, কিন্তু আপনি আপনার বাইকটাকে সাইকেল বানাবেন না। ম্যাক 40 ইঞ্জিন অয়েল ভরান, আর এটা হবে আপনার চোখের সামনে। আপনি পাবেন জেনুইন প্রোডাক্ট। ব্যাস 5 মিনিটের কাজ। ততক্ষণে আপনাকে পাঁচের দমের ব্যাপারেও বলে দিচ্ছি। প্রথম সুবিধা, ম্যাক 40 অয়েলে ইঞ্জিন সবসময় ভালো থাকবে। দ্বিতীয় সুবিধা, ইঞ্জিনের আয়ু বাড়বে। তৃতীয় সুবিধা, বাইক মাখনের মতো স্মুথ চলবে। চতুর্থ সুবিধা, আপনি পাবেন আরো ভালো মাইলেজ। আর পঞ্চম সুবিধা, ইঞ্জিনের কর্মক্ষমতা আরো ভালো হবে। এই হলো ম্যাক 40 ইঞ্জিন অয়েল চেঞ্জের পাঁচের দম। এখন আমার বাইক ফিট থাকবে সব সময়। 3 মাস পরে আপনার বাইকের অয়েল চেক করার জন্য এখানে বা অন্য কোনো ম্যাক কুইক কিয়স্কে যেতে ভুলবেন না।